বন্ধুরা দেখতে পাবেন যে নদীর মাছ কত সুন্দর, কত বিচিত্র সব মাছ এই নদীটাতে। তো দেখতে থাকুন ভিডিওটা, শেষে দেখবেন যে হরেক রকমের মাছে ভরপুর এই নদী। উর্বর না, উর্বর মাটি। লইয়াই ওরে দেশি মাছ খুব ইয়া ফ্রেশ মাছ নয় না, পুষ্টি যা আছে আর কোনো কোনো মিকে এরকম পাইতো না।